I don't know if I believe the information given, that there is someone by your side, coming back inside my body for a second. There is no way that I'm never gonna try. Hello, where you at, where you been? Tell me everything about you, go slow. হ্যালো ভিউয়ার্স, আমরা এখন ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন ঘড়িতে 3টা বাজে, জাস্ট 3টা বাজে। আমরা দেখি এখন 3টা বাজে রওনা দিয়ে আমরা কখন পৌঁছাইতে পারি। তো এই হলো আমাদের টিম মেম্বাররা, এই হলো আমাদের রাকিব ভাইয়া, আর এই হলো আমাদের আরেক রাকিব ভাইয়া, উনি চাঁদপুর থেকে আগত। আর এই হলো আমাদের রুবেল ভাইয়া, এই হলো আমাদের সদ্য সবার বড় ভাই ফরাদ ভাই। আমার পরিচয় না দিয়াই, আমার নাম নাসির। এখন আমরা এখান থেকে ট্যাঙ্কিটা ফুল করে নিব সবাই। এটা অলরেডি লোড করা হয়ে গেছে। সর্বপ্রথম এটা লোড করা হয়েছে, পরে এইটা, পরে এইটা। কোনটা সাইড দিয়ে বন্ধ করে? সবাই ঠান্ডায় জর্জরিত, সেজন্য সবাই ঠান্ডায় জর্জরিত, সেজন্য সবাই চা লইলাম। মালাই চা, মালাই চা, মালাই চা, নরসিংদীর মালাই চা। আরেকটা বানানো দেবো। ইতে ক্যামেরা চাইতেছে।
সাবডিসের ভিউটা নিয়ে তোলেন। হ্যাঁ ঠিক আছে। শরৎ ভাই চশমা কই আমার? ওই চশমা কই? ওই চশমা দে। আমরা কালকে সিলেটে এসে পৌঁছানোর পরে আমার কাকার বাড়িতে আমরা অবস্থান নিয়েছিলাম। তো এখান থেকে এখন আমরা জাফলনের উদ্দেশ্যে রওনা হচ্ছি। জাফলনের উদ্দেশ্যে এখন আমরা সবাই রওনা হচ্ছি। লাগো এটা একটু চেঞ্জ করে দেন। হ্যাঁ ভাইয়া ভিউয়ার্স, আমরা এখন সিলেট ইত্যাদি মোটরসে আছি। এখানে অনেকগুলো শোরুম দেখা যাইতেছে। তো এখানে সব ধরনের বাইক পাওয়া যায়। ইয়ামাহার শোরুমও আছে পাশে। তো আমরা মূলত এখানে থামছি, আমাদের বাইকের মোবিল চেঞ্জ করব। আর আমার ভাইয়ের স্বপ্নের বাইক, রাকিব ভাই, এই রাকিব ভাই, এটা তো আপনার স্বপ্নের বাইক তাই না ভাই? এই যে এটা আপনার স্বপ্নের বাইক না? হ্যাঁ, এখানে দেখতেছেন সব ধরনের বাইক পাওয়া যায়। যার যেই বাইক পছন্দ এই ইত্যাদি মোটরস থেকে নিতে পারেন। আপনারা মানে কিভাবে এখান থেকে বাইক সেল দিয়ে থাকেন? মানে কিস্তি সিস্টেম বা ক্যাশ পেমেন্ট? তো খুবই অল্প বাজেটে এখান থেকে আপনারা বাইক সংগ্রহ করতে পারেন। সব ধরনের মডেল আছে, সব ধরনের, সব কোম্পানির বাইক আছে। তো ভাইদের এটা মূলত সেকেন্ড হ্যান্ড শোরুম। যাদের অল্প বাজেটে ভালো বাইক কেনার ইচ্ছা এই ইত্যাদি মোটরসে আসতে পারেন। এখানে যে আমার এক ভাইয়া পাল মানুষের গাড়ি দেখলে আপনার শুরু করে দেয়, বুঝছো? এই যে গাড়িটা ভাইছে অনেক লস না গা, তাড়াতাড়ি লস। ভিউয়ার্স, আমরা এখন স্টার্ট পাসতে আসছি। আমাদের বাইকের মোবিল শেষে মোবিলটা চেঞ্জ করব, সেই জন্য আবার আমাদের দুটো হেলমেটও লাগবে। তো আমরা হেলমেট কেনার জন্য এখানে আসছি। সুজুকি আমি তো এই যে মোটর লিবার, এই যে আমাদের শোরুম থেকে মোটরের দিয়ে দিচ্ছে আমাদের ছোট ভাই, তার নাম এজু। সে আমার বাইক সার্ভিসিং করতেছে, মূলত মোবিলটা চেঞ্জ করে দিব। এর নিচে একটা নাট আছে, নিচে 2 ঘন্টায় যাইতে পারো? কত কিলো হইব? ওই চাপরান বাজারে গেছে ভাইয়া। আচ্ছা তাই আমরা আইতাছি, যাই নাকি আবার হইছে। এটা যদি মনে কর আর 100 কিলো চালাইতাম চলে আমি। আচ্ছা 20 মিনিট ধরে ধরেন। ওই তারপরে 20 মিনিট আদার বাজার দিবাটা লাঠি মুখটা যায়। ভিউয়ার্স, এখন আমরা আইসা পৌঁছাইলাম শাহপরান মাজার। রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে একটু লেট হয়ে গেছে আমাদের আগে চলে গেছে। আমাদের মোটরসাইকেল নিয়ে আইছি, মোবিল টোবিল চেঞ্জ করতে হয়। আঙ্কেল, মাজারটা কোন দিকে? এটা দিয়ে এটা তো সিকন রোড গেটের ভিতরে দিয়া নাকি মেইন রোড দিয়ে সোজা টান দিল? একটা মেইন রোড দিয়ে সোজা টান। হ্যাঁ চিনি, জাফলন রোড আমার সামনে দাঁড়া। হ্যালো আপু, এন থেকে কত দূরে? আর জাফলন 50 কিলোমিটার। কয় ঘন্টা লাগবে যাইতে?
আনন্দ করো সবাই, আনন্দ করো। যতন করে আগলায়া রাখতাম, হাসি মুখের ছবি দেখে দুঃখ পুষাইতাম। সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ দেখতেছি। হ্যাঁ ওকে যাও যাও। রাখছে যা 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 যা। সাভার বাইক রাইডার, সাভার বাইক রাইডার। আয়া পড়ছি। একটা নাচ দাস না। ছবি পরে লই। ভিউয়ার্স, আমরা এখন প্রতিবাদী জাফলনের কাছাকাছি চলে আসছি। তো এখন আমরা শ্রীপুর চা বাগানের ভিতরে ঢুকতেছি। তো আঙ্কেল, এই জায়গার নাম কি? শ্রীপুর চা বাগান। শ্রীপুর চা বাগান। এটা কি আপনাদের মানে কিসের এরিয়া? আমাদের চা বাগান ভিউ পাশে তো তাহলে আমরা ঢুকি, দেখি আপনাদের এলাকায় আসছি ঘুরতে। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা এখন শ্রীপুর চা বাগানের দিকে যাচ্ছি। তো এখানে দূর থেকে অনেক সুন্দর ভিউ। তো পাহাড় দেখা যাইতেছে, এই যে আমরা উঠতেছি। এই যে আমাদের টিম মেম্বাররা। ওই যে দূরে দেখা যাইতেছে, ওগুলো সব পাহাড়। এখানে অনেক মানুষ দেখা যাইতেছে, সবাই ঘুরতে আসছে। আমি এতটুকু আইসে হাঁপে গেছি। ওই যে দূরে দেখা যাইতেছে, এগুলো সব পাহাড়। জায়গায় ঘোরাঘুরি শেষ করে আমরা জাফলনের দিকে চলে যাব সরাসরি। সো ওকে, আপনারা এই জায়গার ভিউটা দেখে নিলেন। সত্যি অনেক সুন্দর। অনেক মানুষ কি করতেছে এখানে, ছবি তুলতেছে, ঘুরতে আসছে অনেকে। ভিউয়ার্স, আমরা জাফলনে এসে পৌঁছে গেলাম।
রাস্তাগুলো খুবই ডেঞ্জারাস, বালু এবং খুবই রিস্কজনক। খুবই রিস্কিও। এই যে আমরা জাফলনের ভিতরের দিকে ঢুকছি, এখানে টিকিট নিতে হইব। 6 জন। আচ্ছা, ওই দে আমরা তাহলে টান দেয়, ওরা দেখ, ওই টান দে, চার্জ দে। এখানে টিকিট নিতে হয়, তো আমাদের টিম মেম্বার টিকিটের কার্যক্রম সম্পূর্ণ করছে। এই যে আমরা জাফলনের ভিতরে ঢুকে গেলাম। ওই যে দূরে দেখা যাইতেছে পাহাড়ের উপরে ঘর বাড়ি। এখানে মানে আমাদের বাইকগুলো রাখতে হবে। তো আমরা এখানে পৌঁছে গেলাম। নামস না কে নাম? এদিক দিয়ে নামাইতে হবে গাড়ি। আমরা এদিক দিয়ে এই রাস্তা, খারাপ রাস্তাটা দিয়ে আপনার গাড়ি নিচে নামিয়ে দেব। অনেক মানুষ, খুবই সুন্দর। ভিউয়ার্স, আমরা পৌঁছে গেলাম সিলেট। সিলেট জাফলন এসে বললাম। তো আমাদের সফর সম্পূর্ণ হলো। আমরা দীর্ঘ সেই রাত 3টা বাজে রওনা দিয়ে এখন দুপুরবেলা এসে পৌঁছাইলাম জাফলন। আমরা এখানে এই যে হোটেলে খাওয়া দাওয়া করবো। কি কি আছে দেখতেছি আমরা। এই আছে গরুর মাংস, এই আছে ব্রয়লার মুরগি, দেশি মুরগি, এই লাগা ইলিশ মাছ, এইটা হলো ডিম আছে, ডাইল আছে, সিলেটের স্পেশাল কি আছে? স্পেশালের মাঝে এই মুরগি, গরু, ভর্তাবাজি এইগুলো। এটা ব্রয়লার মুরগি, দেশি মুরগি। সিলেটের একটা আছে যে শুটকি দিয়ে নাকি ভর্তা, যে মুরগি দিয়ে, এটা টেস্ট করে দেখেন। টেস্ট করুন কেমন? আমি তো হেলমেট পরা। খাইলে অবশ্যই ভালো লাগবে। আচ্ছা, সবাই ফ্রেশ হও, ফ্রেশ হয়ে জায়গা থেকে খাওয়া দাওয়া করো। ভিউয়ার্স, আমরা এখন জাফলন এসে এখানে এই হোটেলে খাওয়া দাওয়ার জন্য ই করছি। এখন উনি হয়েছে এই হোটেলের মালিক। তো আমাদের জন্য কি দেখায় স্পেশালিস্ট জাফলনের যা স্পেশাল যা আছে উনাকে বলছি দিতে। এখন উনি আমাদেরকে দেবে। তো আপনি এই দোকান দিয়েছেন এখানে কত বছর? রানিং 5 বছর। 5 বছর। তো আমরা তো অনেক দূর দূরান্ত থেকে আসি, তাই না? তো অনেকেই তো অনেক দেশের মানুষ আসে। তো আপনাদের এক এক দেশের এক এক মানুষের এক একটা ঐতিহাসিক জিনিস থাকে। তো এই জায়গার জিনিস
এরকম কিছু এই জায়গায় পাওয়া যায়? কি মানে আছে না যে এই জিনিসটা খাইতে খুব কাপড়গুলা কসমেটিক খাদ্য হ্যাঁ। সবই মিলে সবই এগুলো কি মিলে সব আল্লাহর ইন্ডিয়া থেকে এদিকে মানে রহমতে সব ইন্ডিয়া থেকে আসে আচ্ছা, মানে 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 ডুপ্লিকেট কোনো জিনিস নাই না ডুপ্লিকেট কোনো জিনিস নাই আল্লাহর রহমতে সবই লিখেল আছে কোনো আনলিখেল কিছু না। তো ঠিক আছে, এই জায়গায় আসবেন। আর আপনার নাম কি জানি? তানিয়া বেগম তানিয়া বেগম। যদি কেউ জাফলন আসেন, মানে জাফলন আসলে ওনার হোটেলে সবাই খাওয়া দাওয়া করেন। তো আসলে এই জায়গায় খোলা মাঠে খাবার খাওয়াটার মজাই অন্যরকম। খাবারগুলো অনেক ভালো আছে হ্যাঁ, টেস্ট আছে খাবারগুলো খুবই ঘরোয়া পরিবেশ। মানসম্মত এবং সুন্দর করে পরিপাটি করে ঢাইকা রাখা হয়েছে যাতে কোনো ধুলাবালি না আসে। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবে স্পেশাল আপনাদের জাফলনের যা আছে তাই খাওয়ান, সমস্যা নেই। এনে রাখো। তো আমাদের টিম মেম্বাররা খাইতে বসছে। এই যে আমি রাকিব, এর নাম রুবেল। ওই ভাইয়ের নাম কি জানি ভাই? জাহিদ। আমাদের আরেক ভাই রাকিব। আর এই যে বড় ভাই ফরাদ ভাই, যেটা আমরা বাসা থেকে রওনা হচ্ছে দেওয়ার সময় বইলা দিছি। তো আমরা খুবই অনেক ঝড়ঝাপটা বিপদ আপদ পাড়ি দিয়ে আসছি। তো আমাদের সফল সম্পূর্ণ হয়েছে। কি হয়েছে? গুড